নমস্কার বন্ধুরা, বেগম কিচেন ব্লকে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আটার তৈরি একটা টিফিন রেসিপি। এই রেসিপিটা আপনারা আপনার বাচ্চার টিফিনে দিলে আমি গ্যারান্টি দিয়ে বলছি যে বাচ্চার টিফিন বক্স খালি আসবেই। এই রেসিপিটা বাচ্চারা খুবই পছন্দ করবে, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। তাহলে চলো দেরি না করে দেখে নিই আমি এই টিফিন রেসিপিটা কি করে তৈরি করেছি। এর জন্য এখানে আমি একটা থালা নিয়ে নিয়েছি 1 কাপ আটা। এখানে আমি আটা দিয়েছি, আপনারা আটার জায়গায় ময়দাও দিতে পারেন। 1 ইঞ্চি আদাকে আমি এভাবে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। গ্রেটারে গ্রেট করে নিলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে যখন আদাটা মুখে লাগবে। আপনারা চাইলে কিন্তু পেস্টও দিতে পারেন। দিয়ে দিচ্ছি 3টা রসুন কোয়া। রসুন কোয়াগুলোকেও আমি গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। আর দিয়ে দেব এখানে আমি 2টা সেদ্ধ আলু, মিডিয়াম সাইজের। আলুগুলোকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে ম্যাশও করে নিতে পারেন। ম্যাশ করলে আলুটাতে যেন কোনো রকম দানা না থাকে। একইভাবে আমি 2টা আলু গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এবারে আমি এখানে গ্রেট করে নিচ্ছি চিজ। এখানে আমি কিউব চিজটা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু মজারেলা চিজটা দেওয়া যাবে না, নাহলে কিন্তু চিটচিটে হয়ে যাবে। আমি কিছুটা পরিমাণ চিজ দিয়ে দিলাম গ্রেট করে। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আর দিয়ে দেব এখানে আমি 1/2 চা চামচ চিলি ফ্লেক্স। এখানে বাচ্চার জন্য টিফিন রেসিপি তৈরি করতেছি, সেজন্য আমি এখানে 1/2 চা চামচ চিলি ফ্লেক্স দিয়েছি। আমার বাচ্চা যেরকম ঝাল খায় সেই অনুসারে আমি চিলি ফ্লেক্সটা দিয়ে দিয়েছি। আর একটা ছোট সাইজের পেঁয়াজকে আমি কুচি করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজটাও দিয়ে দিলাম। এবারে সব উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব আটার সাথে। মিশিয়ে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। আর এই ডোটা তৈরি করতে আমি কোনো রকম পানি দিইনি, আলুটা দিয়ে আমার ডোটা তৈরি হয়ে গেছে। এবারে আমি 1 চা চামচ তেল দিয়ে দিলাম, দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। 1 মিনিটের মতো ডোটাতে আমি মাখিয়ে নিলাম তেলটা। মাখিয়ে নিয়েছি। এবারে আমি এটাকে 5 থেকে 7 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। 5 থেকে 7 মিনিট পরে ফিরে আসলাম। আর দেখো ডোটা কিন্তু আগের থেকে অনেকটাই সফট হয়ে গেছে। আমি আবারও একটু মেখে নিয়েছি। এবারে আমি এখান থেকে 2টা ভাগ করে নিচ্ছি। ডোটা 2টা ভাগ করে নিলাম। এবারে একটা ভাগ নিয়ে আমি স্ল্যাবেই বেলে নিচ্ছি। আপনারা রুটি বেলা চাকলাতে বেলে নেবেন। আমি স্ল্যাবটা পরিষ্কার করে নিয়েছি, আমি স্ল্যাবেই বেলে নিচ্ছি। সাইডগুলো যখন ফেটে যাবে এরকম চেপে চেপে দেবেন, চেপে চেপে দিয়ে সেট করে নেবেন। আমি উপর থেকে সামান্য পরিমাণ আটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু প্লাস্টিকেও এটা বেলে নিতে পারেন, সেক্ষেত্রে আটার কোনো প্রয়োজন হবে না। আমি একটা বেলনার সাহায্যে দেখো বেলে নিচ্ছি। আর দেখো আমার বেলা হয়ে গেছে। আর এটাকে আমি বেশি পাতলা করিনি, দেখো এরকম মোটা রাখতে হবে। এবারে আমি একটা যে কোনো পাত্র দিয়ে এটাকে কেটে নেব। আমি একটা টিফিনের ঢাকনা নিয়েছি, ঢাকনাটা দিয়ে আমি কেটে নিচ্ছি। এবারে সাইডগুলো এভাবে তুলে এটাকে আবারও আমি বেলে নেব। ঢাকাটা তুলে নিলাম। এবারে আমি একটা ছুরির সাহায্যে এটাকে কেটে নেব। ছুরিতে আমি সামান্য পরিমাণ তেল লাগিয়ে নেব। দেখো তেল লাগিয়ে নিয়েছি। এবারে আমি আমার পছন্দ মতো শেপে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নেবেন। দেখো আমি এভাবে কেটে নিচ্ছি। আর একইভাবে আমি সবগুলোই তৈরি করে এভাবেই কেটে নেব। এদিকে আমি চুলায় একটা কড়াইয়ে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এবারে আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচ লো টু মিডিয়াম করে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু নাস্তাগুলো মুচমুচে হবে। দেখো এক পাশটা হয়ে গেছে, আমি উল্টিয়ে নিচ্ছি।
আর উল্টিয়ে পাল্টিয়ে এগুলোকে আমি 2-5টায় গোল্ডেন কালার করে ভেজে নেব। আমার এই টিফিন রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখো 2-5টায় কিন্তু সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে। এগুলোকে আমি আরেকটু ভেজে নিয়ে এগুলোকে আমি তুলে নেব। এবারে আমি এগুলো তেল ঝরিয়ে তুলে নেব। আর একইভাবে কিন্তু আমি সবগুলোই ভেজে নেব। দেখো পরের বেচটাও আমি আর হয়ে গেছে, এটাকেও আমি তুলে নিয়েছি। আর দেখো আমার কিন্তু টিফিন রেসিপি একদম রেডি। প্রতিদিন একঘেয়েমি টিফিন খেতে কিন্তু কারোই ভালো লাগে না, আর বাচ্চাদের তো নাই। দেখো আমি টিফিনে দিয়ে দিচ্ছি আমার বাচ্চার, আমি এখানে টমেটো সসের সাথে দিচ্ছি। সম্ভব মজার এই টিফিন রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর কেমন লেগেছে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নাস্তাটা ঠান্ডা হওয়ার পরেই কিন্তু আপনারা আপনার বাচ্চার টিফিনে এটা দিয়ে দিবেন। গরম গরম কিন্তু দেবেন না, তাহলে কিন্তু একটু নেতে হয়ে যাবে। এই নাস্তাটা কিন্তু আপনারা সকাল বিকেলেও নাস্তায় কিন্তু রাখতে পারেন। অসম্ভব মজার এই নাস্তাটা বাড়িতে অবশ্যই একবার হলো ট্রাই করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই বন্ধুরা।